গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা। তোমাদের সবাইকে মৌসান ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হলো সানডে। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করিনি, তো তাই ভাবলাম যে চলো আজকে একটুখানি শেয়ারই করি। তো সানডে মানেই তো স্পেশাল লাঞ্চ হবে, ঠিক আছে? তো আজকে করছি প্রন ফ্রাইড রাইস, আর তার সাথে হবে চিলি চিকেন। তো চলো, আমি চিলি চিকেনটা করছি। তো আমি স্টার্টিং থেকে না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে কি বলো তো, এখন একদমই টাইম পাই না। তো এখন পকোড়াগুলো ভাজছি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তার আগে বলে দিই যে চিলি চিকেনটা আমি কিন্তু প্রথমে ভিনিগার দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দিয়েছি। আর তারপরে ভালো করে ছেঁকে তুলে ওর মধ্যে পেঁয়াজের পেস্ট, তারপর আদা রসুনের পেস্ট দিয়েছি, টমেটোর সস, চিলি সস, সয়া সস দিয়েছি, আর ডিম, অ্যারারুট দিয়ে ভালো করে ম্যারিনেট করে আবার কিছুক্ষণ রেখে দিয়ে এখন পকোড়াগুলো ভাজছি। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি কিছুটা পকোড়া ভাজা হয়ে গেছে। আর দেখো, এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে এই যে চিকেনগুলো, এর মধ্যে আছে যে বললাম না, অনিয়ন পেস্ট, তারপর জিঞ্জার গার্লিক পেস্ট, চিলি সস, টমেটো সস, সোয়া সস দিয়ে, ডিম দিয়ে, অ্যারারুট দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এখন এইটাই পকোড়া করছি। আর এইখানে দেখো, এই বাটির মধ্যে আমি একটা সসের তৈরি করে রেখেছি। এর মধ্যে হচ্ছে সয়া সস, চিলি সস, টমেটো সস দিয়ে যেটা গ্রেভি বানাবো সেটা তৈরি করে রেখেছি। আর দেখো, এইখানটা আমি কেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। এটা গ্রেভির জন্য তো লাগবে। আর এখানে আমি কিছুটা রেখেছি হচ্ছে আদা রসুন পেস্ট করে রেখেছি, এটাও গ্রেভির মধ্যে দেব। তো চলো আমি পকোড়াগুলো ভেজে নিই। আর যখন ফ্রাইড রাইস করবো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো, প্রন ফ্রাইড রাইস। চলো। তো বন্ধুরা, আমি পকোড়াটা এগুলো ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন ভাজাভুজি স্টার্ট করছি। তো চিলি চিকেন করতে কিন্তু প্রচুর টাইম লাগে, তাই না? প্রচুর টাইম লাগে। এখন আর পেরে উঠি না যে তোমাদের সাথে মানে ডেইলি ব্লগ শেয়ার করবো বা কিছু, একদমই টাইম পাই না। তো চলো ভাজাটা হয়ে যাক, আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, কিছুটা ফ্রাই করার পরে আমি এখানে তুলে রেখেছি। তো তাই ভাবলাম ফ্রাই করার পরে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এরকম হয়েছে। আবার কিছুটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর আরও তো অনেকটাই রয়েছে বাকি। তো এবার আমি পুরোটাকে ফ্রাই করে নিই, তারপরে তোমাদের সাথে দেখাবো। আর যখন গ্রেভিটাও তৈরি করবো তখনও তোমাদের সাথে দেখাবো। চলো দেখো, আমার এই চিলি চিকেনের পকোড়া রেডি হয়ে গেছে ভাজা। এইবারে আমি গ্রেভির জন্য এই যে আদা রসুনের পেস্টটা ফার্স্ট আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা 2-4টে নাড়া দিয়ে তারপরে আমি দেবো হচ্ছে এই পেঁয়াজ কুচিগুলো। এগুলো একটু বড় বড় করে কাটতে হয়, তোমরা তো সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। এইবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে আবার 2-4টে নাড়া দিয়ে তারপরে আমি দেবো ক্যাপসিকাম, আর ওই ছোটো ছোটো করে যে আমি লঙ্কাগুলো কুচিয়ে রেখেছি সেটা। তো এটা দিয়ে আমি 2-4টে নাড়াচাড়া করে নেবো, কারণ এগুলো তার বেশি ভাজা হয় না। তোমরা সবাই জানো সেটা, যে হালকা ভাজা হয়ে গেলেই ক্যাপসিকাম কুচিগুলো আমি দিয়ে দেবো। তো চলো আবার ওগুলো সব দিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। বন্ধুরা, এইবারে আমি দিয়ে দিলাম চপড ক্যাপসিকাম। আর হ্যাঁ, কুচিয়ে রাখা গ্রিন চিলিও আমি অ্যাড করে দিলাম।
এই তো এবার একটুখানি নেড়ে নেবো, হালকা হালকা করে নেড়ে নিয়ে আমি পকোড়াগুলো ছেড়ে দিয়ে তারপরে ওই সসটা দিয়ে দেবো। তো বন্ধুরা মোটামুটি এরকম হালকা হালকা হাতে ভেজে নিলাম। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এগুলো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে তারপরে সসটা দিয়ে দেবো। তো বন্ধুরা সসের যে মিক্সটা করে রেখেছিলাম আমি, সেটা আমি দিয়ে দেওয়ার পরে এরকম হয়েছে। এইবার আমি এই গ্রেভিটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমি যে অ্যারারুট গুলে রেখেছিলাম সেই জলটা দিলাম। এটা এখন ফুটবে, তারপরে ফাইনাল অবস্থা আমি যখন নামাবো তখন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ এটা আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ ওই ফ্রাইড রাইসটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা একবারে নামিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। চলো। তো এই দেখো বন্ধুরা, চিলি চিকেনের ফাইনাল লুকস আমি নামিয়ে নিয়েছি। গ্রেভিটা এরকম রেখেছি। তো চলো এবারে ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশন রেডি করি। তো চলো তোমরা দেখতে থাকো, আপাতত রাখছি। তো বন্ধুরা চলো এখন ফ্রাইড রাইসটা করবো। তো সেটাই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আপাতত চালটা আমি ভিজিয়ে রেখেছি, আর যে ভেজিটেবলসগুলো দেবো সেগুলো বয়েল করে রেখেছি। চলো দেখাই তোমাদেরকে। এখানে চালটা ভেজানো আছে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। আর এইখানে সবজিগুলো আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো বন্ধুরা দেখো, আমি চালটা এখন নামিয়ে নিয়েছি। ভাতটা এই যে ফ্যানটা ঝরতে দিয়েছি। এবারে যাব আমি ওই চিংড়িটা একটু ভেজে নেবো, আর তারপরে ওই ভেজিটেবলসগুলো একটু ভেজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। কি অবস্থা দেখো, এখানে গোটা টোটা বেরিয়ে কি অবস্থা হয়ে গেছে মুখের। তো বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আগে আমি এই চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে রাখবো। যেহেতু ফ্রাইড রাইস ওইটা চিংড়িটা একটু বেশি করেই দিতে হবে। এটা আমার আগে থেকে নুন হলুদ মাখানো ছিল। এটা এখন হালকা ভেজে নিয়ে তারপরে তুলে রেখে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ফ্রাই করে তুলে রেখেছি। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবারে সেদ্ধ সবজিটা আমি ছেড়ে দিলাম। এটাও হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে তারপরে রাইসের সাথে মিক্স করলে আমার হয়ে যাবে ফ্রাইড রাইস, প্রন ফ্রাইড রাইস। তো এই বন্ধুরা দেখো, আমি এখন এগুলোকে মিক্স করব। চালগুলো দিয়ে দিন, ভাতগুলো দিয়ে দিলাম। এবারে যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর যে চিংড়ি মাছটা ফ্রাই করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইবারে দেবো আমি ঘি। দেবো আমি চিনি। হ্যাঁ বসো। এইবারে দিচ্ছি আমি নুন। কিসে বসবে বলো। এইবারে এটা আমি মিক্সড করে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটা ভেজেছি তাই কালারটাও বেশ ইয়েলো ইয়েলো কালার হয়েছে। আমি ঘরোয়াভাবেই করছি, আমি না এর মধ্যে কোনো আর সয়া সস বা জাফরান জয়ত্রী অ্যাড করছি না, সিম্পল ঘরোয়াভাবেই করছি। তো এই দেখো বন্ধুরা, আমার প্রন ফ্রাইড রাইস রেডি। আর ওই সাইডে বেগুনি হচ্ছে,
তো এই দেখো, তোমরা বলো কালারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি যতটা পেরেছি ফ্রাইড রাইস চিলি চিকেন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন দুটোই কেমন লাগলো কালারটা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অন্তত করো, কমেন্ট করো। আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই বলো তো, মুখের এই গোটাগুলো কমানোর জন্য যদি তোমাদের কাছে কোনো ঘরোয়া উপায় থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো তো। মুখ চোখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে আমার নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।